আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করেছি বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপি। কম বেশি অনেকেই এই রান্নাটা পছন্দ করেন। আমি আজকে কিভাবে রান্না করেছি চলুন তা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব এর মধ্যে তেজপাতা, একে একে দিয়ে দিব এলাচি কিছুটা আর দারচিনি। ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভাজবো। ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ আদা রসুন বাটা, ভালোভাবে কষিয়ে নেব যাতে আদার একটা গন্ধ আছে সেটা না থাকে। তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনে গুঁড়ো। মশলাটা যেন পুড়ে না যায় তাই কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নিয়েছি। আজকে আমি নিয়েছি 500 গ্রাম গরুর মাংস, সেটা দিয়ে দিচ্ছি। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। আমি এর মধ্যে কোনো এক্সট্রা পানি দিচ্ছি না। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি মাংসটা রান্না করে নেব। ত্রিশ মিনিট হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি 250 গ্রাম বুটের ডাল। ডালটা একটু কষিয়ে নেব। ডাল আর মাংসটা একসাথে কষিয়ে নেব আমরা। ডাল দেওয়ার পর আমার 45 মিনিট সময় লেগেছে রান্না করতে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1/2 চা চামচ জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ মিক্স মশলা, এটা আমার ঘরে বানানো মশলা। তারপরে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ, হালকা একটু পানি শুকালেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।